ভিউয়ার্স, আজকে আমি আলু ভাজি করব আর আপনাদের সঙ্গে সেটা শেয়ার করছি। এখানে 4টি মাঝারি সাইজের আলু খোসা সহ কুচি করে নিয়েছি। ভালোভাবে ধুয়ে একটি ছাঁকনিতে রাখবো প্রায় 2 মিনিটের মতো, যাতে অতিরিক্ত পানিটা ঝরে যায়। আমি যে ভাজিটি করব এটি ভাত এবং রুটির সাথে খাওয়া যায়। এক একজন এক একভাবে করে, তো আমি যেভাবে করি সেটাই শেয়ার করছি। এখানে পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ ফালি করে নিয়েছি। আসলে সামান্য কিছু উপকরণ দিয়েই তৈরি হয়ে যায় এই রেসিপিটি। এখানে নিয়েছি লবণ আর হলুদ গুঁড়া। খেয়াল রাখতে হবে হলুদ গুঁড়া যেন বেশি না হয়, কারণ হলুদ গুঁড়া বেশি দিয়ে দিলে ভাজির রং কালচে হয়ে যায়। এখানে সবগুলো উপকরণ একসাথে দেখিয়ে দিলাম। একটি ফ্রাই প্যান নিয়েছি। এখন আমি এই ফ্রাই প্যানে পরিমাণ মতো তেল গরম করে নেব। এবার কাঁচামরিচ আর পেঁয়াজ কুচি দিয়ে দেব। একটু ভেজে নিয়ে আমি লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। খেয়াল রাখতে হবে যাতে হলুদ গুঁড়ো বেশি না দেওয়া হয়, কারণ হলুদ গুঁড়ো বেশি দিলে ভাজির রং কালচে হয়ে যায়। এই অবস্থায় আলু কুচি দিয়ে দিলাম। ভালোভাবে নেড়ে দিতে হবে। ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি, মিডিয়াম আঁচে থাকবে, তাহলে আলুটা সেদ্ধ হবে ভালোভাবে। আমি একটু পরপর ঢাকনা খুলে শুধু নেড়ে দেবো। একসময় ভাজিটা নরম হয়ে এলে চুলা থেকে নামিয়ে নেব। এটি খুবই সহজ একটি রেসিপি এবং খেতেও বেশ ভালো লাগে।